হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন দিন শুরু করছে। এখন যাচ্ছি বাটারফ্লাই পার্কে, যেহেতু আমার মেয়ে বাটারফ্লাই বলতে একদম পাগল। বাট আজকের ওয়েদারটা একদম ক্লাউডি, সো যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। আমরা কোনো রেইনকোট নিয়ে আসি নাই, দেখা যাক সিচুয়েশনের সাথে যা করা লাগে সেটাই করবো। এখন গ্র্যাব অর্ডার করেছি এখান থেকে, লাইক বাটারফ্লাই পার্ক 20 RM এরকম বলছে, বাট নো ওয়ারিজ, লাইক 15 মিনিটস লাগবে বলছে। তো আসুক, তো মনে করলাম এই সুযোগে ক্যামেরাটা অন করে ফেলি, অ্যান্ড যেহেতু নিচে আছে আমাদের লবিটা দেখায় ফেলি। অলরেডি এই ব্লগেই আমরা অ্যাকচুয়ালি কী বলে হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট ভিউটা দেখাবো, এরপরই আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। সো দিস ইজ দ্য লবি, as you can see, nice looking lobby. আর how about the rent, how much we are paying for it? Okay, so Airbnb cost around $33 per night, যেটা অ্যাকচুয়ালি সার্ভিস চার্জ অ্যান্ড ক্লিনিং ফি সব কিছু ইনক্লুডেড। সো ফর আস ইটস এ ভেরি গুড প্রাইস রেঞ্জ। A few moments later. তো অ্যাজ ইউজুয়াল আমরা আমাদের গাড়ির জন্য ওয়েট করতেছি। সো গ্র্যাব আসলে ইনশাল্লাহ আমরা রওনা হব। বাট লেট মি শো ইউ গাইজ ভেরি ইন্টারেস্টিং থিং, যে লোকেশনটায় আমি আছি সেখান থেকে ভিউ, লাইক আউটসাইড ভিউ, এটা একটু দেখেন। অ্যামেজিং মালয়েশিয়ার সব। এটার পাশে কিন্তু মিনারা টাওয়ারটা আছে, যেটা আমরা উপর থেকে দেখেছিলাম। বাট যে ইন্টারেস্টিংটা জিনিস যেটা দেখাতে চাচ্ছে অ্যাকচুয়ালি, লাইক ফর এক্সাম্পল যেদিন আমরা ফার্স্ট এসেছিলাম সেদিন অতটা রিয়েলাইজ করি নাই, বাট তারপর দিন রাতে আমরা নেমেছিলাম নিচে, দেন রিয়েলাইজ করেছিলাম যে ওয়াও, কোন লোকেশনে আমি এক্স্যাক্টলি আছি। সো অনন্যা, তুমি একটু অনন্যা এখানে দাঁড়াও, গাড়ি এখানে আসবে। সো it's like 50 meter, like all you have to do is like walk 50 meter, আর কিছুই না। এই যে লাইক আমি এখন হাঁটছি এর সাথে, জাস্ট আমি আমার যে স্টুডিও অ্যাপার্টমেন্টে আমরা আছি সেখান থেকে বেরোলাম। এখন জাস্ট একটু সামনে হেঁটে যাচ্ছে। সো স্টে উইথ মি। কালকে জেলানারতে যেখানে গিয়েছিলাম, মেইন প্রবলেম যেটা ফেস করেছিলাম আমরা সেটা হচ্ছে হালাল ফুড। তো আমার ওয়াইফ একটা জিনিস খেতে ছিল, দেন একজন বাঙালি ভাই নিষেধ করলো দূর থেকে, লাইক সাইন দিয়ে। আই ডোন্ট নো সে কীভাবে স্পট করলো দ্যাট আমরা বাঙালি, এবং ভাইয়া এটা খেন না, এটা পর্ক দেওয়া। তো দ্যাট ওয়াজ ইন্টারেস্টিং, দ্যাট থ্যাংক ইউ, ভাইয়াটা বাঁচিয়ে দিয়েছে আল্লাহ, হয়তো বা এভাবেই বাঁচিয়ে দেয়। তো দিজ আর অল হাই রাইজ বিল্ডিংস, অ্যাজ ইউ ক্যান সি। ভরা মালয়েশিয়াতে হাই রাইজ বিল্ডিংয়ে। এনিওয়ে, সো হেয়ারস দ্য মোমেন্ট, আই এম অলমোস্ট দেয়ার। So just stay with me. The view, guys, trust me, the view is amazing. And rater view to like unbelievable. I cannot explain. Oh, আজকে এটা ফ্রাইডে here, but ফ্রাইডেতে নামাজে যাওয়া হচ্ছে না। জাস্ট ওয়ান মোর কর্নার লেফট, আর একটা কর্নার জাস্ট আমি কি বলবো যে অলরেডি আমি দেখতে পাচ্ছি, বাট এখান থেকেই দেখায়। ওকে, যেতে হবে। জাস্ট ওয়াচ দ্য ভিউ গাইজ ফ্রম হিয়ার। You see? This is the Petronas Tower. I mean very close. রাতের বেলা যে অ্যামেজিং ভিউ যখন লাইটগুলো জ্বলে, অ্যামেজিং একটা ভিউ। সো দ্যাট ইজ ভেরি নাইস। I mean very close to my apartment and really love it. Really love it. So here's the tower you can see on the frame. Anyway, so I think এতক্ষণে গ্রাফ চলে এসছে, এখন একটু যেতে হবে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি গাড়ি অলরেডি চলেছিল। Let me show you guys. That is the car you can see. So I'm gonna run now. Bye bye. A few moments later. Hello guys. যদিও মাস্ক এখানে ম্যান্ডেটরি না, বাট we started our day with a bad luck, I must say, because the butterfly park is closed. So now we have to plan to go somewhere else, but let me show you. This is the front view of the butterfly park. কি বলবো, like this is a good frame, like both Mira Tower and Petronas Tower is all in one frame. That's nice.
ওকে, তাহলে আজকে বাটারফ্লাই পার্কে ঢোকা হচ্ছে না। সো নেক্সট অন্য কোনো দিন প্ল্যান করতে হবে, যেহেতু আমরা কুয়ালালামপুর আরও বেশ কিছুদিন থাকবো। বাট মেবি কালকে আমরা পেনাং গেলেও যেতে পারি, নট শিওর ইয়েট, কিছুই প্ল্যান করি নাই, ডিপেন্ড অন মাই ক্লায়েন্টস। তো দেখা যাক কী প্ল্যান করি, কোথায় যাওয়া যায়। এখন যাব কোথায় দেখি। সো লেটস সে। এখানে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, কুয়ালালামপুর বোটানিক্যাল গার্ডেন যেটা, সেটা খোলা আছে। বাট দ্য অনলি প্রবলেম ইজ আমাদের সাথে আয়াত আছে, সে একটুও হাঁটতে পারে না। সো হয়তো একটু ভিতরে ঢুকবো, একটু জাস্ট দেখবো, দেখে বের হয়ে যাব, এই তো। আর ব্লগটা কন্টিনিউ করতে থাকি, সাথেই থাকেন। তো আমরা চলে আসছি হচ্ছে বার্ড পার্কে। বার্ড পার্কের আমি দেখলাম হচ্ছে বেশিরভাগ জায়গাতেই পিকক আছে, এখানেও দেখা যাচ্ছে অনেক সুন্দর পিকক। চলো চলো যাই না, এখানে লুকিয়ে গেছে। লুকাই গেছে। হ্যাঁ, আচ্ছা, দেখবা এখানেও দুইটা পিকক। বেবি বের আছে। হ্যাঁ, ইয়েস, এটা হচ্ছে ওদের ফিডিং পয়েন্ট। মামি এখানে দেখো, এখানে আরো পিকক আছে। ও ইটস এ বিগ পিকক, ইয়েস। এই পিককটা অনেক বড়, বিশাল বড়, এত সুন্দর। ফাইনালি হচ্ছে আমাদের এত হাঁটার পরে হচ্ছে আমরা এত সুন্দর সুন্দর বার্ড দেখতেছি। ওয়াও, সি আয়াত অ্যানাদার ওয়ান। ও মাই গড, এই দুইটা পিকক অনেক বড়, বিশাল বড় সাইজ। এটা যদি একটু যে পেখম তোলে বলে না, তিনটা বড়। মানে এটা যদি দেখতে পারতাম। ওয়াও, এখন অ্যাকচুয়ালি বার্ডদের ফিডিং টাইম চলছে। সো দেখি আমি কি একটু ধরবো ওর এই পাখাগুলা, একটু ধরতে চাই, মানে ইটস মাই উইশ। ধরছি, একটু পাখা ধরছিলাম, একটু ধরবো পাখাটা। ওয়াও, সো বিউটিফুল। আমি যতটুকু জানি ব্লু কালারগুলো কিন্তু হচ্ছে ছেলে ময়ূর হয় আর কি। এই যে বার্ডস, বেশিরভাগ বার্ডই দেখতেছি পেঁপে খাচ্ছে। ওদের এখন লাঞ্চ আওয়ার চলতেছে অ্যাকচুয়ালি। সো চলো দেখি আর কি দেখা যায় সামনে। আসো মা, দেখি চলো। পিকক পিকক, অস্ট্রিচ, ও মাই গড, অস্ট্রিচ। সি সি সি, অস্ট্রিচ বার্ড। দেখছো, বিগ অস্ট্রিচ। অস্ট্রিচ বার্ড মানে আমি জীবনে প্রথম দেখলাম এত বড়। আয়াত এদিকে আসো। আমার নিচে আমার হাতি। Oh, here is the ostrich. এই নাই, দাঁড়াও এখানে আরো পাখি আছে। বাবা, দাঁড়াও, আমি একটু রেস্ট নিয়ে, আমার খুব পা ব্যথা করছে বাবা। আসো। অনেক সুন্দর পাখি। ও হোয়াট ইজ দিস, এটা আমার কাছে আসতেছে। আয়াত, You are nice. আর ইউ হ্যাভিং ফান? You want to go right there? পিকক। 哦，比比，你看上面有一只孔雀，哎呀，孔雀走掉了， আউল দেখাচ্ছে।来去看吧那个。 বিগ বিগ সাইজের আউল, ও এম জি, সো নাইস। Hey, come right there. ওকে, লেটস গো। Hey, look at this bird. ইয়েস, দিস ইজ অলসো নাইস। 这是什么？ ওটার নাম It has red eyes. 它皮外尖尖的，它动流。The feeding show is finished. মা দেখবা, এখানে ইগল আছে, দেখবা। এখানে ঈগল আছে। Eagles feeding time 2:30 daily.
বাবা, দ্যাটস দ্য ইগল। আমি এত বড় পপকর্ন খাইছি। ও ও শিট। So now we are going back to our apartment. হ্যাট্রিক একটা জার্নি ছিল, যদিও আমি ঢুকি না একবার পার্কে, বাট এর মধ্যে আই মিন একটা ইনসিডেন্ট ঘটেছে, সেটাও বলবো যে এখন সাথেই থাকুন, অ্যাপার্টমেন্টে যে ইনশাল্লাহ কথা হচ্ছে। আমার অলরাইট গাইস, বাসায় চলে এসেছি। সো হোপফুলি আপনাদের ভালো লাগবে। আপনার কেএলসি বার্ড পার্ক যেটা, বাট এন্ট্রি টিকিটটা একটু এক্সপেন্সিভ, সেটা হচ্ছে লাইক ফর অ্যাডাল্ট 75 রিঙ্গিট and for বার্ড পার্কে গেছিলাম। yes papa, so and for kids it's 50 ringgit, so এটাই। আর আমাদের এখান থেকে Tomorrow we can go in the butterfly park. yes tomorrow we'll go to the butterfly park, right? So আমরা একটু কি বলে হচ্ছে এখন এই ব্লগটা এই পর্যন্তই থাকুক, এখানেই শেষ করছি ব্লগটা। আর ডেফিনেটলি কালকে নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। সবার সাথে থাকুন, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন কোনো কিছু জানানোর থাকলে, অ্যান্ড ডেফিনেটলি বেল আইকন যেটা আছে সেটা টিপে দিবেন, যাতে লাইক যখনই আমি ভিডিও দিই আপনারা যাতে আপডেটেড থাকতে পারেন, যাতে ভিডিওটা দেখতে পারেন। আর যে কোনো সাজেশন প্লিজ, আই এম ওপেন মাইন্ডেড, আই এম রেডি টু হিয়ার ফ্রম ইউ গাইজ। সো দোয়া করবেন, লম্বা একটা ট্যুরে যেহেতু আমরা বের হয়েছি। সো ফর দিস ভিডিও, বাই বাই।